ওইটার কালার কিন্তু একটা, এই সাপের কালার কিন্তু আর একটা, দুটো হলো দুই কালার। তালে তালে বাজনার তালে তালে সুন্দর করে তুমি ফোনাটা ধরবা। লাইটের টেম্পার নাই। হ্যাঁ, কোনটা ওই দাদা? যে টেম্পার আছে ওই মিলা। ওই যে এটা না গায়ে এখন শর্ট সার্কিট, কারণ গায়ে এখন প্রচুর পরিমাণ ব্যথা। আর আমার যে লাইট আছে এই লাইট হলেই যথেষ্ট কাকু। এই দেখেন বাচ্চাগুলা কিন্তু অত দূর থেকে দেখাইতে পারবো না, লোকের মতো চিকন, 64টা বাচ্চা।